হ্যালো বন্ধুরা, আমি দোয়েল। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চিকেন রেসিপি। আমরা তো বাঙালি স্টাইলে গ্রেভি চিকেন অনেক খেয়েছি। চলুন আজকে আমরা পাঞ্জাবি স্টাইলে গ্রেভি চিকেন কী করে বানায় সেটাকে ফলো করি। এখানে আমি 500 গ্রাম চিকেনকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে দিয়েছি। প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। তার জন্য আমি 1 কাপ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা এতে অ্যাড করব। দিয়ে দেব 1.5 টিস্পুন লঙ্কা গুঁড়ো এবং 2 টিস্পুন নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করা মাংসটা কমপক্ষে 30 মিনিট রেখে দিতে হবে। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা ম্যারিনেশনটা বেশিক্ষণের জন্য রাখতে পারেন। কমপক্ষে 30 মিনিটের জন্য ম্যারিনেশনটা রাখা থাকবে। যে কড়ায় আমরা 1 টেবিল স্পুন সর্ষের তেল আমি দিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড তেল ইউজ করতে পারেন। এবার এতে কিছু ফোড়নের জন্য আমি দেব একটা তেজপাতা, বড় তেজপাতা, 1 টিস্পুন শাহি জিরে নিয়েছি, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ এবং একটা বড় এলাচ। এগুলো আমি সব কড়াই দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেব 6টা মাঝারি সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে দেব 15 কোয়া রসুন, গোটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর 10-12 কোয়া আদা। এগুলোকে হালকা মিডিয়াম আঁচে আমরা 5 থেকে 7 মিনিট হালকাভাবে ভেজে নেব। দেখুন আমাদের পেঁয়াজ, আদা, রসুন হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমরা এটাকে একটা গ্রাইন্ডার জারে নিয়ে আমরা এটার একটা ফাইন পেস্ট তৈরি করব। শুকনো যদি করতে পারা যায় তবে ভালো, আর যদি সামান্য পরিমাণ জল অ্যাড করতে লাগে তাহলে এর সঙ্গে সামান্য জল অ্যাড করে একটা ফাইন পেস্ট আপনাকে তৈরি করে নিতে হবে। কড়াতে আমি 4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। আবারও বলে রাখি, আপনারা প্রয়োজন মনে করলে রিফাইন্ড অয়েল ইউজ করতে পারেন। এবার আমি তেলটা গরম হয়ে উঠলে এতে দিয়ে দেব যে পেস্টটা বানালাম আমরা, সে পেস্টটা আমি অ্যাড করব তেলে। তেলে এবার এই পেস্টটা ভালো করে কষাতে হবে, আমাদের কম করে 10 মিনিটের মতো কষাতে হবে।
এতে আমরা 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো অ্যাড করব এবং 1 টেবিল স্পুন জিরে। ভালো করে এটাকে কষাবো। দিয়ে দেব হাফ কাপ মতো টমেটো পিউরি। পেঁয়াজটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমরা এতে ম্যারিনেট করা চিকেনগুলো অ্যাড করব। ভালো করে মেশাবো। মিশিয়ে আবারও আমাদের 10 মিনিটের মতো কষতে হবে। ম্যারিনেশনের বাকি অংশটা দিয়ে দেব। এই অবস্থায় আমরা একটা চাপা দিয়ে 10 মিনিট ওয়েট করব। 5 মিনিট পরে ঢাকা খুলে এতে আমরা অ্যাড করে দেব 1 টিস্পুন গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এতে কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করতে পারেন কালারের জন্য। এবার এতে আমি জল অ্যাড করব। আমরা দিয়ে দিলাম 1 গ্লাস মতো জল। গ্রেভি আপনি আপনার প্রয়োজন মতো বানাবেন। আর একটু জল দিয়ে দেব। এবার এটা আমরা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম লেভেলে ওভেনটা দিয়ে আমরা এটা হতে দেব। দশ মিনিট পরে আমরা ফিরে এসেছি। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন আমাদের চিকেনটার টেক্সচার কেমন এসেছে। এবার এতে আমরা অ্যাড করব ওয়ান টিস্পুন আমচুর পাউডার। আর দিয়ে দেব 1 টিস্পুন কাসৌরি মেথি।
ভালো করে মিক্স করে নিয়ে আমরা 2 মিনিট হতে দেব। দিলেই আমাদের পাঞ্জাবি স্টাইলে গ্রেভি চিকেন রেডি। দেখুন আমরা কিন্তু চিকেনটা সার্ভ করে দিয়েছি। তাহলে দেখুন আমরা কত সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারলাম পাঞ্জাবের একটা বিখ্যাত রেসিপি, পাঞ্জাবি স্টাইল চিকেন উইথ গ্রেভি। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন এবং এনজয় করুন।